আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই কুকিং চ্যানেল হোমি ফুড বাই সুরাইয়া। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ একটি রেসিপি শেয়ার করছি। আমরা কম বেশি সবাই খিচুড়ি রান্না করতে জানি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন খিচুড়ি। রান্নার ঝামেলা একেবারেই কম, খেতে খুব মজা। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি হলে তো কোনো কথাই নেই। আশা করছি খিচুড়ি প্রেমিকরা একবার হলেও ট্রাই করবেন। নিয়েছি 1 কাপ মসুরের ডাল, 2 কাপ মুগের ডাল, 2 কাপ চিকেন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চিকেনের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। নিয়েছি 3 কাপ সুগন্ধি চাল। এখানে নিয়েছি 1 চা চামচ করে আদা পেস্ট আর রসুনের পেস্ট। নিয়েছি 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ হলুদ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। নিয়েছি পরিমাণ মতো ঘি। 1 কাপ পেঁয়াজগুলো পাতলা করে কুচি করে নিয়েছি। কয়েকটা মরিচ আমি এভাবে ফালি করে রেখেছি। মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমি এখানে 1/4 চা চামচ নিয়েছি কালো জিরা এবং 1/4 চা চামচ নিয়েছি সাদা জিরা। আমি এগুলো আস্ত জিরাগুলো নিয়েছি। এবার মাংসটা ম্যারিনেশন করে নিব। ম্যারিনেশনের জন্য আমি 1/4 চা চামচ আদার পেস্ট নিলাম আর 1/4 চা চামচ রসুনের পেস্ট। এক চিমটি লবণ। লবণটা একটু এখানে কম করে ইউজ করছি, কারণ পরবর্তীতে লবণটা অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। এটা ম্যারিনেশন করে 10 মিনিটের জন্য রেখে দিব। আমি এখানে নিয়েছি এরকম 2 টুকরো দারচিনি, 4টা লবঙ্গ আর 4টা সাদা এলাচ। চলে এলাম রান্নার পর্বে। আমি প্যান আগে থেকেই গরম করে রেখেছিলাম। এবার আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নিব। আমি যে মশলাগুলো নিয়েছিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, সেগুলোও দিয়ে দিলাম। এগুলো হালকাভাবে একটু ভেজে নিব ঘ্রাণ আসা পর্যন্ত। আমি এখন আস্ত যেই জিরাগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। কালো জিরা আর সাদা জিরা। হালকাভাবে ভেজে নিচ্ছি। দিলাম 1 চা চামচ আদা পেস্ট আর 1 চা চামচ রসুন পেস্ট। এটাও হালকাভাবে ভেজে নিচ্ছি, তাহলে একটা কাঁচা যে গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন ভাজা ভাজা হয়ে যাবে এবং তেলটা ছেড়ে দিবে। এই পর্যায়ে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। এবার আমি শুকনো যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। এবার সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিব। এরকম কষানো হয়ে গেলে 4-5 মিনিট ধরে একটু কষিয়ে নেবেন সময় নিয়ে। এই পর্যায়ে ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দিব। মাংসটা আবারও ভালোভাবে কষিয়ে নিব, যাতে চিকেনের যে গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। আমি 4 মিনিটের জন্য ঢেকে দিয়েছি।
ফিরে এলাম 4 মিনিট পরে। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন থেকে উপরে তেলটা ভেসে উঠেছে, তার মানে আমাদের চিকেনটা কষানো হয়ে গেছে। এবার যে চাল আর ডালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চালটা বারবার ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। চাল আর ডালটা ভালোভাবে ভেজে নিলে যেই সুবিধাটা হবে, রান্না করার পরে খিচুড়িটা অনেক ঝরঝরে হয়ে যাবে। যখন দেখব চালটা একবারে ঝরঝরে হয়ে এসেছে, তখন আমি চালে পানি দিয়ে দিব। আমার চাল আর ডাল মিলিয়ে যত কাপ হয়েছিল আমি ঠিক তার ডাবল পরিমাণ পানি দিব। আমি পানি আগে থেকেই মেপে রেখেছিলাম। আপনারা আপনাদের চাল আর ডালের রেশিওর সাথে পানিটা মিলিয়ে নেবেন। এবার একটু ভালোভাবে নেড়ে দিয়ে আমি হালকা আঁচে, এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একবারেই হালকা করে দিবেন। হালকা আঁচে ঢেকে সেদ্ধ করলে খিচুড়িটা অনেক ঝরঝরে হবে। আট মিনিট পরে আমার খিচুড়ি সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিলাম। কাঁচামরিচ দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্রেশ ঘ্রাণ আসবে। আমি খিচুড়িটা হালকা নেড়ে আবারও সেই গরম চুলোর উপরে ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো বসিয়ে রাখব। আমার খিচুড়ি রান্না রেডি। গান শুনতে শুনতে আমি আমার খিচুড়ি পরিবেশন করে ফেলেছি। এই বর্ষার দিনে গরম গরম একটা খিচুড়ি আর এরকম একটা গান, জীবনটা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আরো নতুন নতুন সুন্দর সুন্দর রান্নাকে অনেক সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।